আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফির জন্য নাটকের 851তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন আহানকে দেখা যাবে সে তুতুলকে বিয়েতে রাজি করানোর পর সে সরাসরি চলে যাবে তার মামুনির অফিসে, অর্থাৎ রুনা ম্যামের অফিসে, এবং সেখানে গিয়ে রুনা ম্যামকে বলবে, মামুনি তোমার সাথে আমার ইম্পর্ট্যান্ট কিছু কথা ছিল। আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, এখন তো আমার মিটিং টাইম, আচ্ছা কী বলবে তাড়াতাড়ি বলো। আর এই কথা শুনে আয়ান বলবে, আমি চাচ্ছি তুতুলকে বিয়ে করতে। আর এই কথা শুনে রুনা ম্যাম একদম অবাক হয়ে যাবে। রুনা ম্যাম বলবে, এটা কোন ধরনের কথা বলছো তুমি? তোমার মাথা কি ঠিক আছে? আর এই কথা শুনে আয়ান বলবে, হ্যাঁ আমার মাথা পুরোপুরি ঠিক আছে, আমি সুস্থ মস্তিষ্কেই এই সিদ্ধান্তটি নিয়েছি। আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, তুমি যেটাই বলো না কেন, পৃথিবী যদি উল্টেও যায় তাহলে তোমার সাথে আমি তুতুলকে বিয়ে দিব না। আর এই কথা শুনে আয়ন বলবে, কেন দেবে না? এখানে সমস্যা কিসের? তুমি যেরকম মেয়ে চেয়েছো তুতুলও তো ঠিক সেরকমই মেয়ে। ওর সাথে যখন আমার ফার্স্ট রেস্টুরেন্টে কথা হয় তখন তো আমি ভিডিও কলে যখন তোমাকে দেখাই, তুমিও তো ফার্স্ট দেখাতেই ওকে পছন্দ করে ফেলেছিলে, তাহলে এখন কেন তুমি না বলছো? আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, আমি না বলছি কারণ এখানে কখনোই ওদের সাথে আমাদের সম্পর্কটা করা ঠিক হবে না। আর এই কথা শুনে আয়ন বলবে, কেন ঠিক হবে না? ওর পায়ের সমস্যা এজন্য? আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, হ্যাঁ তুমি যেটা ভাবছো পৃথিবীটা অতটা সোজা নয়, ওর পায়ে একটু ডিফিকাল্ট রয়েছে, সেটি তুমি মেনে নিতে পারলেও সমাজের লোকরা কিন্তু এই ব্যাপারটি মেনে নিতে পারবে না, আর এর জন্যই আমি এই বিয়েতে রাজি না। আর এই কথা শুনে আয়ন বলবে, তুমি যেটাই বলছো না কেন, আমি যে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি এটি চূড়ান্ত সিদ্ধান্ত। এই বলে অফিস থেকে চলে যাবে আয়ান। আর অন্যদিকে মণিকে দেখা যাবে, মণি যখন খেলার মাঠে নামবে খেলার জন্য ঠিক তখনই আয়নের কথা মনে পড়বে এবং আয়নকে ফোন করে বলবে, আমি খেলতে নামলাম, আমার জন্য দোয়া করো। আর এই কথা শুনে আয়ন বলবে, হ্যাঁ হ্যাঁ তোমার জন্য আমি অবশ্যই দোয়া করছি। আর এই কথা শুনে মণি বলবে, তোমার মন খারাপ কেন? তখন আয়ন বলবে, তুমি কীভাবে বুঝলে আমার মন খারাপ? তুমি কি আমার কাছে রয়েছো? আর এই কথা শুনে মণি বলবে, আমি যতই তোমার কাছে না থাকি না কেন, তোমার মন খারাপ থাকলে আমার মনে যে চোখ রয়েছে সেই চোখ থেকে তোমাকে দেখতে পারি এবং তোমাকে বুঝতে পারি। আর এই কথা শুনে আয়ান হাসবে এবং হেসে বলবে, এই তো আমি হাসছি, তুমি এখন নিশ্চিন্তে খেলা শুরু করো। আর এই কথা শুনে মণি বলবে, আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করো যাতে এই ম্যাচেও আমি জিতে যাই। এই বলে ফোনটি কেটে দিবে মণি। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।